বন্ধুরা, আপনাদের সামনে এমন একটি ধারাবাহিক টিপস নিয়ে আসা হবে, অত্যন্ত চমৎকার। চলো আমরা চলে যাই ওই যে WARESH, ওখানে আমরা ক্লিক করে নিলাম। এই যে যে আপনার পরিচয় অ্যাকসেপ্ট দেবেন, অনুমতি দিয়ে দিন, আবার দিন, এখানে সিলেক্ট করে দিবেন। এই যে আমার অ্যাকাউন্ট চাইছে, এখানে অ্যাকাউন্ট দুটি রয়েছে, প্রথম পর্যায়ে অ্যাকাউন্ট দেওয়া হলো, ঠিক আছে, দিয়ে দিলাম। এই যে এটি এখন বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে স্টার্ট একটি হতে লাইক চলেছে। দিন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ। এই গেমসটি অত্যন্ত চমৎকার। আপনাদের পাবজি গেমস কোনো কাজে আসবে না, এটা এমন একটি চমৎকার, এবং ধারাবাহিকভাবে আপনাদেরকে বর্ণনা করা হবে, এবং প্রায় 300-400-র মতো স্তর রয়েছে, সবগুলো খেলা হবে আপনাদের সামনে। তো আজকের এপিসোড শুরু করা যাক। চলো আমরা এখানে এখন শুরু হয়ে যাবে। এখানে একটু লেট নিতে চলেছে। এই গেমসটি প্রায় 1 GB হলে কাজে আসবে। প্রি গেমস 512 RAM দিয়েও খেলতে পারবেন যদি আপনি চালাক এবং ভালো মানের একজন সিস্টেম হতে পারেন। ওই যে স্তরে সেগুলো এখানে বাম সাইডে রয়েছে, উত্তম মানের সেটিংস ডান সাইডে রয়েছে, আপনার হাত দিয়ে না ধরে খেলতে পারবেন। তো এখানে ওই যে এখানে আপনার জাহাজের গতি বাড়াবেন, ওই যে ওটা খুব স্মার্ট। এই যে এই সাইডে আপনার জাহাজের নিয়ম দেখানো হবে, এগুলা ধীরে ধীরে বর্ণনা করা হবে। ওই যে বাম পাশে ম্যাপ রয়েছে, এই যে আমরা ওখানে ক্লিক করে আমরা খেলা শুরু করি। এই যে আমাদের এটি শুরু হয়ে গেল। এই জাহাজটি অত্যন্ত নিম্নমানের, ধীরে ধীরে আমরা খেলবো আর উত্তম মানের সিস্টেমে যাব। এই যে এবং আমরা ধারাবাহিকভাবে আরও সিস্টেম মেনে চলব, এবং এটি বাস্তব খেলার পরিণত করবে। অত্যন্ত চমৎকার। আপনারা ফাইটার জেট, এরপরে সুপার, অনেক ধরনের বিমান, হেলিকপ্টার, অ্যাটাক হেলিকপ্টার সব পেয়ে যাবেন একেবারে সহজেই। সেনাবাহিনী হওয়ার প্রয়োজন নেই, বিমান বাহিনী হওয়ার প্রয়োজন নেই, আমরা এটাতেই যথেষ্ট একদম বাস্তব রূপ নিতে পারব। চলো আজকের সেই সিস্টেম ধারাবাহিক এবং পর্ব হিসাবে বর্ণনা করা হবে। এটি প্রথম স্তর খেলা হচ্ছে। প্রথম স্তর একেবারেই সহজ, ধীরে ধীরে এমন পর্যায়ে যাবেন, একটি স্তর পার হতে গেলে অনেক কষ্ট দেখাবে। আমার কাছে রয়েছে বোমা, বিমান, ফাইটার, সেটিংস, গুলি দেওয়ার সিস্টেম সব রয়েছে জাহাজে। অর্থাৎ সত্য মানে আমার সামনে এসে গেল অবতরণী। এটির মাধ্যমে অনেক বিমান রাখা যায়, আর সেগুলো আমি কিনতে পারবো ভবিষ্যতে। আমার কাছে আমি টাকা পয়েন্ট অর্জন করে নিই, ডলার অর্জন করে পর এগুলো কিনা হবে, এবং সেই পর্যায়গুলো একেবারে ধারাবাহিকভাবে বর্ণনা করা হবে। এবং এখন আমি সেটিংস পর্যায়ে চলে যাব, আপনাদেরকে কিছু সেটিংস দেখিয়ে দিব। ধীরে ধীরে আমরা সেটিংস পর্যায়ে অত্যন্ত বিচ্ছিন্ন এবং চমৎকারভাবে টেকনিক শেয়ার করব আপনাদের সামনে, যা দেখতে অবশ্যই চমৎকার। যে কোনো গেমসকে পাড়ি দিতেই সক্ষম করা যাক। আরও এই যে প্রথম পর্যায়ে গেমস, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়ের গেমস, অর্থাৎ দ্বিতীয় স্তর। তাই প্রথম স্তর তো খেলে নিলাম, দ্বিতীয় স্তর পরের পর্বে খেলা হবে। এই যে এখানে আমরা বাম পাশের বাটনে ক্লিক করলাম, আবার ক্লিক করলাম, একবার ক্লিক করলাম। এখন জাহাজের বর্ণনা দেওয়া হবে, জাহাজগুলো পাল্টাপাল্টি সিস্টেম দেখিয়ে দেওয়া হবে। চলো, এই জাহাজটির রেঞ্জ অনেক কম, তাই তার বাদেও সেটিংস রয়েছে। আমরা সেটিংস পর্যায়ে যাব ধীরে ধীরে। ওই যে ওখানে এই হেলিকপ্টার নামবে, আমাদেরকে গোল্ড দেওয়া হবে। তো
এখানে আমরা সেটিংস পর্যায়ে চলে এলাম। ওই যে ওখানে ওয়ান এটা অফ করে দিলাম, তাহলে আর শব্দ আসবে না, গান বাজনা শব্দ আসবে না, এটি অফ করা হয়ে গেল। তো এখন আমরা ওই যে ওখানে ওখানে এখানে সিস্টেম পাল্টাতে পারবেন, 3 স্তর রয়েছে, তবে প্রথম পর্যায়ে যে স্তর দেওয়া হয় সেটাই সঠিক, আপনাকে দিতে হবে না। এই যে জাহাজটি বর্ণনা, এখানে এটি চলে এলো, এটাকে আমরা ক্লোজ করে দিলাম। তো এখানে ওই যে আমরা ওখানে ক্লিক করলাম, ক্লিক করে নিব। এখানে ক্লিক করা হবে এখন। ওই যে ওখানে আমাদের জাহাজের রেঞ্জ কত সব কিছুই দেখানো এবং বর্ণনা করা হবে, কারণ 1 2 3 4 5 6 পর্যন্ত রয়েছে আমাদের। এখানে আমরা বাইরে নিতে পারবো টাকার মাধ্যমে, ডলার মাধ্যমে। এখানে আমার মাত্র 3,251, এখানে প্রায় 3,231 ডলার রয়ে গেল। ওই যে ওখানে আমরা সিস্টেম পাল্টাতে পারবো। এটি কিনতে গেলে 4+3 ডলার প্রয়োজন হয়। ওই যে আমরা নিচ দিয়ে বিধ্বংসী আক্রমণ করতে গেলে এইগুলো প্রয়োজন হয়। ওটাতে 6টি রয়েছে রেঞ্জ, আর ওটাতে রয়েছে প্রায় 8টি। দুটি বলুন, এটাতে যেহেতু 6টি রয়েছে তো ওটা 3টি করে যাবে আর ওটাতে 2টি করে যাবে। তো এখানে 4.1+2 ডলার প্রয়োজন হয়। তো এখানে আমরা চলে গেলাম, এখানে আরও সেটিংস রয়ে গেল। এখানে আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারবেন, এটা হচ্ছে নিজের ব্যক্তিগত ব্যাপার। এটা তো ছোটো জাহাজ, তাই বর্ণনার প্রয়োজন হয় না। যখন আমরা বড় জাহাজে যাব তখন অবশ্যই প্রয়োজন হবে, না হয় আমরা স্তর আগাতে পারবো না। ওই যে ওখানে বিমান আসলে আমাদেরকে একটি গোল্ডেন দেওয়া যাবে, প্রায় 10 মিনিট 15 মিনিট পর পর আমাদেরকে একটি গোল্ডেন দেওয়া হবে। তো 1+ গোল্ডেন দেওয়া হয়ে গেল, এখানে 1+ পেয়ে গেলাম। তাই তো এখন আমরা যাব ক্লিক। এবার দ্বিতীয় পর্যায়ে আমরা ক্লিক করব। ওই যে ওখানে উন্নত মানের জাহাজ, অর্থাৎ সঠিক তথ্য এবং বাস্তবের একটি সিস্টেম। ওই যে ওটা দিয়ে আমি খেলছিলাম, এইগুলো এখন পাল্টানো হবে। তৃতীয় স্তরে স্তরে জাহাজের পরিবর্তন রয়েছে। এক এক জাহাজে একটি হেলিকপ্টার, একটি রকেট, 3টি রকেট এরকম রয়ে যায়। এটা কিনতে গেলে অনেক ডলার প্রয়োজন হয়। আমরা খেলবার ডলার অর্জন করবো এবং এগুলো কেনা হবে, বুঝতে তো। তাই আজ এখানে আরেকটি সিস্টেম চলে যায়। ওই যে আমরা ওখানে এখন ডলারে দিই, 3,231 ডলার রয়েছে। ওই যে ওখানে সোনার কয়েন রয়েছে, 4 কয়েন। এগুলা অনেক অত্যন্ত জরুরি, এগুলো না হলে আপনারা জাহাজ কিনতেও পারবেন না, খেলে খেলে কিনতে হয়, তাই না? তো এখানে অনেক স্তর রয়েছে, এখানে আমরা স্তর 1 পর্যায়ে চলে এলাম। তাই ভবিষ্যতে যখন আমরা কিছু পর্যায়ে চলে যাব অনেক স্মার্ট গেমস, যা একেবারে সত্য সিস্টেমের একটা গেমস, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো একটা গেমস। এখানে কি নেই, সব রয়েছে। আপনাদের পাবজি গেমস কোথাও কাজে আসবে না। এটি যদি আপনারা কয়েক স্তর খেলেন তাহলে অন্য গেমস কোনো কাজই আসবে না। তো বর্ণনা এই পর্যায়ে আজ আমরা বিদায় নিচ্ছি, আর এবং আমাদের চ্যানেলটিতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে নাম্বার 1 অ্যান্ড্রয়েড টিপস নিয়ে আসা হবে, যা আপনাদের অকল্পনীয় সিস্টেম রয়ে যাবে এবং ধারাবাহিকভাবে বর্ণনা করা হবে। ধন্যবাদ।